ছাব্বিশে জুলাই 2026 রবিবার। বাড়ির দেবতা ও মহাদেবের আশীর্বাদ নিয়ে বাড়ির সকলে মিলে আজ যাচ্ছি উত্তর 24 পরগনার গাইঘাটার জলেশ্বরে অবস্থিত 850 বছরের প্রাচীন জলেশ্বর শিব মন্দির দর্শনে। সবই ঈশ্বরের ইচ্ছা। বাড়ির এত কাছে এই মন্দিরটির অবস্থান, তবুও যাওয়া হয়নি এতদিন। আজ চলেছি এই জলেশ্বর মন্দিরের দর্শনে। এখানকার ইতিহাস ঘাঁটলে জানতে পারলাম, এখানকার প্রধান বৈশিষ্ট্য হলো সারা বছরই মহাদেব প্রায় জলের নিচে অবস্থান করেন। জনশ্রুতি রয়েছে সেন বংশের রাজত্বের শেষ ভাগে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল এবং রাজা কাশীনাথ রায় এটি নির্মাণ করেছিলেন। আমরা চলেছি যশোর রোড ধরে। ভারতের কলকাতার সাথে বাংলাদেশের যশোরের সংযোগ স্থাপনকারী একটি আন্তর্জাতিক মহাসড়ক। কলকাতার শ্যামবাজার থেকে শুরু করে যশোর পর্যন্ত এই রাস্তাটি গিয়েছে এবং সম্পূর্ণ যশোর রোড এশিয়ান হাইওয়ে 1 এর অংশ। জলেশ্বর শিব মন্দিরটি গাইঘাটা থানার অন্তরে অবস্থিত। এই যশোর রোডের জলেশ্বর মোড় থেকে বাম দিকে খানিকটা গেলেই এই মন্দিরের অবস্থান। ইতিহাস ঘেঁটে জানতে পারলাম, শিবলিঙ্গটি স্থায়ীভাবে জলের নিচে থাকে। ভক্তরা মন্দিরের পাশের গাছে মনস্কামনা পূরণের জন্য ঢিল বেঁধে দিয়ে আসেন। আজ সবই স্বচক্ষে দেখব বলে আমরা চলেছি। 850 বছরের প্রাচীন মন্দির দেখতে চলেছি। যে রাস্তা দিয়ে আমরা দেখতে চলেছি সেই রাস্তার সৌন্দর্যে আমরা অভিভূত। এরপরে আমরা সেই 850 বছর প্রাচীন জলেশ্বর শিব মন্দির দেখব। লোক মুখে কথিত আছে, এখানকার মহাদেব খুবই জাগ্রত। সেই মহাদেবের কাছে একটা প্রার্থনা রেখে আসব, যেন সকলকে ভালো রাখেন তিনি, সকলের জীবনের দুঃখ কষ্ট যেন কম করে দেন তিনি। ভগবানের কাছে এই প্রার্থনাই আমরা সকলে মিলে করতে যাচ্ছি। সকলের মঙ্গল করুক তিনি। এসে পৌঁছালাম জলেশ্বর শিব মন্দিরের সম্মুখে। মন্দিরটি দেখা মাত্র
মনটা শান্ত হয়ে গেল। এতক্ষণ যে গাড়ি চালিয়ে আসলাম তার যে কষ্ট কোথায় যেন চলে গেল। এখানে এসেই আমার বাবার এক বন্ধুর সাথে আমাদের দেখা হয়ে গেল। তিনি আমাদেরকে সমস্ত কিছু ঘুরিয়ে দেখালেন এবং পুজো দেওয়ার জন্য ডালা নিয়ে দিলেন। তারপর আমরা করলাম পুজো দিলাম। সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, পুজো দিলাম এবং এখানকার এক ব্রাহ্মণের কাছে এই প্রাচীন শিব মন্দিরের অনেক গল্প, অনেক ইতিহাস শুনলাম। আমার বাবার এই বন্ধুটির কাছে শুনলাম এই মন্দিরে লক্ষ লক্ষ মানুষ আসেন। তারা ঠাকুরকে, দেবতাকে এই আমি আর আমার রাজকন্যা এই মন্দিরটি ঘুরে ঘুরে দেখতে লাগলাম। তখন আমার বাড়ির সবাই পুজোয় ব্যস্ত। সাধুদের থেকে আশীর্বাদ নিল আমার রাজকন্যা। সে সাধুদেরকে একেবারেই ভয় পায় না। সে জানে সাধুরা আশীর্বাদ করে। সাধুদের আশীর্বাদ আমাদের অনেক শক্তি যোগায়। আসল মন্দিরটির চারপাশে নকশা করা অনেক ছবি, অনেক ইতিহাস এখানে আঁকা আছে। সেগুলোই ঘুরে ঘুরে আমরা দেখতে লাগলাম। মন ভরে গেল এই অপরূপ দৃশ্য দেখে। জোরে মার, জোরে আরেকবার। এখানেই মহাদেব সারা বছর থাকেন। এই সেই পবিত্র পুকুর, এখানেই মহাদেবের অবস্থান।
মন্দিরের পাশে এটি সেই স্থান যেখানে মানুষ তার মনস্কামনা জানায় এবং একটি করে ইট বেঁধে রাখে এবং মনস্কামনা পূরণ হওয়ার পরে এই ইট খুলে রেখে যান। রাজকন্যা আর রাজকন্যার মা এই পবিত্র জল মাথায় নিয়ে ফিরে এলো। এরপর আমরা সবাই মিলে গেলাম আমার বাবার এই বন্ধুর বাড়িতে। সেখানে অনেক আনন্দ করলাম। তারপরে আবার মন্দিরের উদ্দেশ্যে আমরা বেরোলাম। সবাই মিলে মেলায় যাব ঠিক হলো, যেটি মন্দিরের একদম পাশেই হচ্ছে। শ্রাবণ মাসের এই মেলাটি সারা মাস থাকে। মেলায় যেহেতু দুপুরবেলা গেছিলাম, বেশি দোকান খোলা ছিল না, যা ছিল তাতেই কিছু কেনাকাটা হলো। মেলা দেখার পরে আমরা রওনা হলাম আর এক ইতিহাসের সাক্ষী হতে। কত দিনের পথ পেরিয়ে মন জানে খবর এলো, কত দিনের পথ পেরিয়ে মন জানে খবর এলো। শুনতে পেলাম পাঁচালির সুর, শুনতে পেলাম পাঁচালির সুর। কেমন আছো নিশ্চিন্দিপুর, কেমন আছো নিশ্চিন্দিপুর, কেমন আছো নিশ্চিন্দিপুর, কেমন আছো নিশ্চিন্দিপুর। পথের যত গল্প থাকে কে রাখে কুড়িয়ে, সেই তো আবার পাঁচালি গায়ে বুকে পাথর নিয়ে। পথের যত গল্প থাকে কে রাখে কুড়িয়ে, সেই তো আবার পাঁচালি গায়ে বুকে পাথর নিয়ে। হরি হরের উঠোনে আজ স্মৃতি হয়ে জাগছে কত সুর। কেমন আছো নিশ্চিন্দিপুর, কেমন আছো নিশ্চিন্দিপুর, কেমন আছো নিশ্চিন্দিপুর, কেমন আছো নিশ্চিন্দিপুর। সর্বজয়ার চোখে জ্বলে অভাবী আগুন, স্নেহের ধারায় বৃষ্টি ঝরে যায় বুকেরই কাঁপন। সর্বজয়ার চোখে জ্বলে অভাবী আগুন, স্নেহের ধারায় বৃষ্টি ঝরে যায় বুকেরই কাঁপন। কাশের বনে দুর্গা অপু পার হয় হৃদয় সমুদ্র। কেমন আছো নিশ্চিন্দিপুর, কেমন আছো নিশ্চিন্দিপুর, কেমন আছো নিশ্চিন্দিপুর, কেমন আছো নিশ্চিন্দিপুর।
কলি রেখায় উঠল জেগে আনন্দের ঢেউ, বাঁধা পুকুর ঘাট পেরিয়ে তেপান্তরের মাঠ পেরিয়ে কোথায় গেল কোথায় গেল জানলি না আর কেউ। অনাদরে কালের টানে হারালো সে পল্লী মায়ের মায়াবী দুপুর। তবু থেকো নিশ্চিন্দিপুর, ভালো থেকো নিশ্চিন্দিপুর, তবু থেকো নিশ্চিন্দিপুর, ভালো থেকো নিশ্চিন্দিপুর। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসায় সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায় সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়। আনন্দে তাই ভুলেছিলেন, আনন্দে তাই ভুলেছিলেন, কেটেছে দিন হেলায়। গোপন